আসসালামু আলাইকুম। হেলদি ফ্রেন্ডস বিটিতে আপনাদের স্বাগতম। মানুষ নাক ডাকে যখন শ্বাসনালীতে বাধা পেয়ে বাতাসের জোরে বা চাপ সৃষ্টি করে চলাচল করে এবং এই চাপ প্রয়োগের ফলে গলা টিস্যু কম্পিত হয়ে শব্দ হয়। মাঝে মাঝে নাক ডাকা সাধারণ ব্যাপারে কার্যত সবাই এটা ডাকে। যাই হোক, ক্রমাগত এবং নিয়মিত নাক ডাকা ঘুমের ক্ষতি করে। এর প্রভাবে তন্দ্রা এবং ক্লান্তি সৃষ্টি করতে পারে। পাশে থাকা মানুষটিরও ঘুমের সমস্যা হতে পারে। নাক ডাকা উচ্চ রক্তচাপ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। রাতে নাক ডাকা কমিয়ে আনতে কিছু পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। আজকে আমরা আলোচনা করব রাতে নাক ডাকা কমিয়ে আনার 5টি উপায় সম্পর্কে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘুমানোর ভঙ্গি পরিবর্তন করুন। ঘুমানোর ভঙ্গি নাক ডাকার কারণ হতে পারে। সোজা বা চিত হয়ে ঘুমালে শ্বাসনালীর সংকোচন বৃদ্ধি পায়, ফলে মুখের ভিতরের উপরের তালু এবং জিহ্বাকে পেছনের দিকে ঠেলে দেয়, যা শ্বাসনালীতে বাধার সৃষ্টি হয়। এটি স্লিপ এপনিয়ার আক্রান্তদের ক্ষেত্রে হয়ে থাকে, ফলে মানুষ নাক ডাকা শুরু করে। তবে চিত হয়ে শোয়ার চেয়ে পাশ ফিরে ঘুমালে শ্বাসনালীতে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে নাক ডাকা কমাতে সাহায্য করে। পাশ ফিরে ঘুমানোর জন্য বিভিন্ন উপায় রয়েছে, যেমন একটি লম্বা বা সরু সোফায় ঘুমানো, দেয়ালের বিপরীতে ঘুমানো বা বালিশ ব্যবহার করে আপনার নড়াচড়াকে প্রবণতা কমায়। মাথা উঁচু করে ঘুমানো। মাথা উঁচু করে ঘুমালে জিহ্বা এবং চোয়ালের পেশিগুলো পিছনের দিকে যাওয়ার চেয়ে সামনের দিকে চলে আসে, ফলে শ্বাসনালীতে বাধা সৃষ্টি করে না। বাধা না তৈরি করার ফলে নাক ডাকা কমে আসতে পারে। জীবনযাপনের পরিবর্তন। নাক ডাকার ক্ষেত্রে একজন ব্যক্তির জীবনযাপনের প্রভাব নানাভাবে পড়তে পারে। যেমন ওজন বৃদ্ধি নাক ডাকার একটি বিশাল কারণ মানুষের ঘাড়ে চর্বি বা মাংস ওজন বাড়ার কারণে বৃদ্ধি পায়। সেটি গলার উপর চাপ সৃষ্টি করে। এর কারণেও মানুষ নাক ডাকে। আরেকটি হলো ধূমপান করা। সিগারেটের ধোঁয়া নাকের ভিতর বায়ু চলাচলে বাধা সৃষ্টি করতে পারে। এর প্রভাব পড়ে গলার টিস্যুতে। এছাড়া মদ্যপান মানুষের ঘুমের উপর নানাভাবে প্রভাব ফেলে। এর ফলে নাক ডাকার প্রবণতা বাড়তে থাকে। বন্ধ নাক খোলার চেষ্টা করুন। বাজারে বেশ কিছু পণ্য রয়েছে যা নাক ডাকা বন্ধ করতে ব্যবহার করতে পারেন। ডাক্তারের পরামর্শে এইসব পণ্য ব্যবহার করলে আরাম পাবেন। অ্যালার্জি। আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে, তবে তা কিসের থেকে বাড়ে তা খুঁজে বের করুন। অ্যালার্জি আপনার নাক বন্ধ করে দিতে পারে। এর ফলে অনেকে মুখ দিয়ে শ্বাস নেয় এবং নাক ডাকার সম্ভাবনা বাড়ে। অ্যালার্জির জন্য ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এই কিছু পদ্ধতি অবলম্বন করে আপনি বিরক্তিকর রাতে নাক ডাকা বন্ধ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।